আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দeshhat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদের পরিচয় করে দেব 4টি নজলের সাথে, যে নজলগুলো দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন গাড়ি বা গাছে পানি দেওয়া, বা অনেক সময় বিভিন্ন ফার্মে পানি দিতে হয় গরু বা ছাগল গোসল করানোর জন্য এই নজলগুলো প্রয়োজন হয়। বিভিন্ন কাজে এই নজলগুলো ইউজ হয়। সো আপনাকে আমি একটি করে পরিচয় করে দেব সংক্ষেপেই। দেখুন, এই একটা নজল আছে, বক্স করা আছে। এটার ভিতরে দুইটা পাবেন, একটা হলো কানেক্টর, এটা হলো আপনার পাইপের সাথে কানেক্ট করবেন, আর এইখানেও অটোমেটিক আপনার পাইপের সাথে কানেক্ট করে চালাতে পারবেন। এটা আপনার ট্যাবের সাথে কানেক্ট করবেন, এটা আপনারা পাইপের সাথে কানেক্ট করবেন। এটার সুবিধা হলো এইটা। আর যে এই তিনটা নজেল, এটা হলো 1/2 ইঞ্চি একটি নজেল, 12 mm। এটা হলো 19 mm, মানে 3/4 সাইজ বলে, 1 ইঞ্চির একটু কম নজেল। এই নজলগুলো সবই কপার এবং 100% কপার গ্যারান্টি আমরা দিয়ে বলতে পারি। এটা হলো 1 ইঞ্চি নজেল। এই নজলগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের করতে পারবেন, যেমন এই ঘোরালে বিভিন্ন ফোয়ারা হবে, মানে কুয়াশার মতো হবে, পানি লম্বা করে দিতে পারবেন। মানে আপনাদের যেমন খুশি তেমন আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। এই বলে এখানে শেষ করছি। আমরা আজকে আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা কিছু ফাউন্টেন নজেল নিয়ে আসবো আপনাদের জন্য। সে নজেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঢাকার মধ্যে একদিনের ভিতরে ডেলিভারি দিয়ে থাকি, এবং ঢাকার বাইরে 2 দিন মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো।